चलो मैगनेटिक फिल्ड ड्यू टू पॉइंट चार्ज, पॉइंट चार्ज जदि रेस्टे थे, चैप्टर प्रथम ही चार्ज रेस्टे थकले ऑनलि इलेक्ट्रिक फिल्ड क्रिएट कर, चार्ज जदि कन्स्टैंट मोशने मूव कर कन्स्टैंट भी नहीं जाए तक इलेक्ट्रिक फिल्ड प्लस मैगनेटिक फिल्ड, चार्ज जदि एसिलेट करते शुरू कर इलेक्ट्रिक फिल्ड मैगनेटिक फिल्ड साथ एनर्जी रेडिएट कर, ठीक है रेडिएट कर एनर्जी किछुटा एनर्जी रेडिएट करते शुरू कर, ठीक है तो ये चार्ज ऑब्वियसली मूव कर मैगनेटिक फिल्ड फाइंड करते जा को एक भीते मूव करके तुम्हें जाइ को आर पॉइंटे बी फाइंड करते जाइ ओके तो से बी हबे हमरा बी की लिखी म्यू नॉट आई बाय फोर पाई डीएल क्रॉस आर दीदी फॉर्मूला ओके एटा दे चेंज कर देखो आई आई माने कि क्यू बाय टाइम ठीक माने आमी कोनो एकटा जायगाय देखछी दाड़िए जे ओई प्लेस थेके चार्ज एक सेकेंडे कत पेरिए जाच्छे चार्ज पर यूनिट टाइम, ठीक आछे ताहले कि हबे एखाने आमी आई के एखाने रिप्लेस कर दिच्छी, एक्चुअल डेरिवेशन अन्य आछे बाट तोमादेर मने रखार जन्य जे इजिली एखान थेके आमरा फाइंड करे बसिए निते पारबो माने फाइंड करते पारबो। देखो डीएल आमरा कि लिखते पारी ह्वाट इज डीएल, डीएल कि हय कोनो एकटा वायर थाकले करेंट एलिमेंट एटा हय तो एखाने भि आछे डीएल आमी एटा लिखते पारी डीएल इक्वल्स टू भि डिटी लिखते पारी एखाने देखो भि भि जे वेक्टर डिटी क्रॉस आर एखाने क्यू बाय डिटी लिखछि डिटी डिटी केटे जाबे बाकी माने डिक्यू बाय डिटी एखाने डिक्यूटाई कि आछे क्यू आछे ओके कारण क्यू चार्ज ही मूव करछे जे कोनो जायगा थेके क्यू चार्ज ही पास करबे ओके सो ए डी किऊटा आमार किऊ होए जाबे म्यू नॉट किऊ फोर पाई डिटी डिटी केटे गेलो भि क्रॉस आर दिस इज दी बी ड्यू टू चार्ज। पुरो फॉर्मेटटाई एक ही आई एर जगह किऊ चले आसबे डीएल एर जगह भि चले आसछे आर किछुई होच्छे ना देखो डिरेक्शन बोलते पर वो भी क्रॉस आर फर्स्ट वेक्टर भी सेकंड वेक्टर आर भी क्रॉस आर भीतर दिखे जो ये दिखे हो तो भी क्रॉस आर बाहर दिखे तो मैंने डिरेक्शन आम के देवे भी क्रॉस आर देवे ओनली चलो नेक्स्ट एम्पेयर सर्किटर ल गॉस लॉयर एक ही रकम गॉस ल जे रकम छिलो से भावी इलेक्ट्रिक फिल्ड फाइंड करार जन्य एखाने मैगनेटिक फिल्ड फाइंड करार जन्य आमरा एटा यूज करी हो गेछे एटा ওখানে কি ছিল একটু গস লতে আমি যদি দেখি গস লতে দেখো কোন একটা সারফেস ছিল সারফেস ছিল সারফেস সারফেস মানে বোঝো পুরো একটা ক্লোজ সারফেস ছিল তার মধ্যে কি চার্জ ছিল কিউ ওয়ান কিউ টু বাইরে কিউ থ্রি কিউ ফোর তো আমরা কি লিখতাম যে কোনো একটা পয়েন্টে কোনো একটা পয়েন্টে আমি যদি ইলেকট্রিক ফিল্ড ফাইন্ড করতে চাই তার মধ্যে দিয়ে গসিয়ান সারফেস আমি ড্র করব ঠিক से एरिया इलेक्ट्रिक फिल्ड फाइंड करार्जन करब इ डट से एरिया को डीए नहीं नब इ डट डीए क्लोज सार्फेस इंटीग्रेशन दैट इज इक्वल्स टू किऊ इन बाय एप्सिलॉन नॉट एट गॉस लॉ ठीक एखाने कि हबे एम्पियर सार्किटर लॉ धरो कतगुलो कारेंट आछे वायर आछे एकटा भेतर दिके जाच्छे एकटा बाइरेर दिके बेरिये आसछे लेट्स से आई वन आई टू आई थ्री आई फोर ठीक
তো আমি কি করব, যেখানে আমাকে বি ফাইন্ড করতে হবে সেখান থেকে একটা লুপ বানিয়ে নেব, ঠিক অ্যাম্পিয়ারস লুপ। এখানে কি ছিল, গসিয়ান সারফেস, আর এটা লুপ। লুপ মানে বোঝো, ধরো একটা সুতো নিয়ে তুমি কি করলে এটাকে ঘিরে ফেললে, একটা সুতো নিয়ে একটা জায়গায় কি করলে, এখানে কিছু একটা রাখা আছে গোল করে ঘিরে ফেললে, দ্যাট ইজ লুপ, সারফেস নয়। আরে লুপ, হ্যাঁ টু ডি আর থ্রি ডি, এই যে ওয়ার আছে একে আমি এরকম করে ফেললাম, দিস ইজ লুপ। এর মধ্যে কী আছে দেখব, ঠিক আছে। এখানে সারফেস ছিল ক্লোজ সারফেস, দুটোর মধ্যে তফাৎ বুঝেছো, দিস ইজ এ লুপ, অ্যাম্পিয়ার লুপ, অ্যাম্পিয়ারিয়ান লুপ, ঠিক। এবার আমি দেখব, এখানে আমি বি ফাইন্ড করতে চাইলে, কোনো একটা জায়গায় আমি যদি বি ফাইন্ড করতে চাই, তাহলে সিমিলার গস ল এর মতো লিখব, ওখানে এরিয়া ছিল, এখানে লুপ থাকবে, তার মানে ডিএল, বি ডট ডিএল দ্যাট ইজ ইকুয়ালস টু মিউ নট আই ইনসাইড, সিমিলার এর মতোই, ঠিক এর মতোই কিছুটা, মানে এক্স্যাক্টলি তুমি দেখো প্রায় এর মতোই হচ্ছে, এই জায়গায় বি চলে এসছে, এরিয়ার জায়গায় লুপের ডেল্টা এল এসছে, এখানে এরিয়া ছিল, এখানে লেন্থ হবে, লেন্থ, ওকে। এটাতে বইয়ের ভাষায় লেখা থাকে লাইন ইন্টিগ্রাল অফ বি ইজ মিউ নট টাইমস কারেন্ট ইনসাইড দি লুপ, মানে বি লাইন ইন্টিগ্রাল বের করা হচ্ছে, বি ডিএল বি ডিএল বি ডিএল এরকম করে পুরোটাই বের করা হচ্ছে, তার সামেশান আমি করেছি, ক্লোজ লুপ, ঠিক আছে। এখানে ক্লোজ সারফেস ছিল, ক্লোজ লুপ আছে, এদিকে দেখো সাইকেল লেখা দিই, এখানে ই কার জন্য ছিল, কিউ ওয়ান কিউ টুর জন্য নাকি কিউ ওয়ান কিউ টু কিউ থ্রি কিউ ফোর, ই টোটাল ই ছিল, সবার জন্য ছিল, ডিউ টু কিউ ওয়ান কিউ টু কিউ থ্রি কিউ ফোর, বাট চার্জ নেওয়ার সময় আমার সারফেসের ভেতরে, গসিয়ান সারফেসের ভেতরে কী চার্জ ছিল তার উপর ডিপেন্ড করছিল। সেম এখানে আমার বি কার জন্য হবে, ডিউ টু অল, এর জন্য এর জন্য এর জন্য, সো বি ডিউ টু অল কারেন্ট, আই ওয়ান আই টু আই থ্রি আই ফোর, ঠিক আছে। এবার আমাকে আই নেওয়ার সময় দেখতে হবে কোনটা প্লাস নেব কোনটা মাইনাস নেব, সেটা তো একটা প্রবলেম, ওপর নিচে যাচ্ছে, একটা ভেতর দিকে একটা বাইরের দিকে বেরিয়ে আসছে, এভাবে হচ্ছে না, ওকে। সো আই নেওয়ার সময় আই ইন লিখতে হবে, সো আই নেওয়ার সময় আমাকে এখানে ডিফাইন করতে হবে যে কোন দিকে আমি একটা ডিরেকশান নিয়েছি, এর ডিরেকশান নিতে হবে, ওকে। তো তুমি একটা ডিরেকশান ধরে নাও, লেটস এ দিস ডিরেকশান, সো এই ডিরেকশানের দিকে আমি যদি বাকি ফিঙ্গারগুলো করি, থাম যেদিকে আসছে সেই থামের দিকে যে কারেন্টের ডিরেকশানগুলো হবে সেগুলো পজিটিভ নেব, এভাবে লুপ ঘুরছে, ঠিক। লুপের ডিরেকশান দিয়েছি আমি, ডিএল লেখার সময় একটা ভ্যাক্টর লিখবো না, সো ডিএল হ্যাভ এ ভ্যাক্টর, সো একটা কোনো ডিরেকশান দিতে হবে, সেই ডিরেকশানে কী হবে, আমার থাম যেদিকে থাকবে সেই কারেন্ট এলিমেন্টগুলোকে পজিটিভ নেব, ঠিক আছে। চলো তুমি চাইলে নেগেটিভও নিতে পারো, এটা আমার পজিটিভ নিয়ে চলছে, তো এখানে কী কী পজিটিভ হবে দেখো, আই ওয়ান পজিটিভ হবে, তার মানে আই ওয়ান আমি যখন আই নেট যখন লিখবো, আই ইন যখন লিখবো, আই ওয়ান দেখো পজিটিভ, ওকে বাইরের দিকে বেরিয়ে আসছে, আই টু হচ্ছে মাইনাস আই টু, আই থ্রি হচ্ছে মাইনাস আই থ্রি, খেয়াল থাকে যেন, এটাই মনে রাখার বিষয়। সো ডিরেকশান অফ লুপ যেদিকে থাকবে কারেন্ট এলিমেন্টস, কারেন্টের ডিরেকশান সেদিকে থাকলে সেই কারেন্টকে আমরা পজিটিভ নেব, ঠিক আছে।
লিখিয়ে দিতে হবে নাকি? লিখে নিয়েছো? কার্ল দি ফিঙ্গার ইন দি ডিরেকশান অফ ক্লোজ লুপ, যে কোনো একটা ডিরেকশান নিয়ে নেবে। কার্ল দি ফিঙ্গার ইন দি ডিরেকশান অফ ক্লোজ লুপ, থাম উইল গিভ দি ডিরেকশান অফ পজিটিভ কারেন্ট। থাম উইল গিভ দি ডিরেকশান অফ পজিটিভ কারেন্ট। ঠিক আছে, মনে থাকবে। এর অ্যাপ্লিকেশান দেখো, এর অ্যাপ্লিকেশান তুমি দেখো, গস লর সময় আমি পজিটিভ প্লাস কিউ চার্জ দিয়ে এখানে এ বের করেছিলাম, কি বলে, ইলেকট্রিক ফিল্ড বের করেছিলাম, কে কিউ বাই আর স্কোয়ারের ছিল। সেম আমি ইনফাইনাইট কোনো ওয়্যার আছে যেটা বাইরের দিকে বেরিয়ে আসছে, ঠিক, ইটস এ আইডিয়া আছে। আমি কোনো একটা আর ডিস্টেন্সে কী করতে চাইছি, বি ফাইন্ড করতে চাইছি, তার মানে আমি এটাই করতে চাইছি, ইনফাইনাইট ওয়্যার আছে আর ডিস্টেন্সে আমি বি ফাইন্ড করতে চাইছি। তোমরা তার ভ্যালু জানো কী হয়? বি ইকুয়ালস টু মিউ নট আই বাই ফোর পাই ডি। কি টু ছিল? টু না ফোর ছিল? টু ছিল, সাইন সাইন প্লাস মিলে হয়ে গেছিলো না, সাইন নাইনটি টু ছিল, সেটাতে ফোর ছিল হাফ যখন হয়েছিল। এগুলো মনে রাখবে, নাহলে মানে দুটোই অ্যান্সার পেয়ে যাবে, টু আর ফোর দুটো পেয়ে যাবে। তো কিছুটা ডেরিভেশন মনে থাকলে হেল্প হয়ে যাবে। টু আর ফোর কনফিউজ হয়ে গেলে তুমি বুঝতে পারবে এখানে সাইন নাইনটি এসেছিলো, সেখান থেকে কেটে গেছিলো, ফোর ছিল নিচে। ওকে, সো তুমি দেখো এটা সেম আমি ওপর থেকে যদি দেখি, এটা হবে কারেন্ট এই দিকে যাচ্ছে এটা। সো আমার অ্যান্সার এটাই আসা উচিত। দেখো এখানে আমি কী করবো, লুপ বানিয়ে ফেললাম, ঠিক, এখানে ডিএল নিলাম। এবার দেখো ওটা লাগো, বি ডট ডিএল ইকুয়াস টু মিউ নট আই ইন আই হবে। ওকে, বি ডট ডিএল ইন্টিগ্রেশন, বি কনস্ট্যান্ট, এখানেও যা হবে এখানেও তাই হবে, আর ডিস্টেন্সে একই হবে, এখানে আর হবে, হ্যাঁ আর ডিস্টেন্স কনস্ট্যান্ট, তার মানে এই বি তো কনস্ট্যান্ট বেরিয়ে চলে আসবে, তার মানে বি বেরিয়ে এলো, ইন্টিগ্রেশন ডিএল। আর বি আর ডিএল দেখো 90-তে আছে, এ কী বলছে, বি কোন দিকে হবে, এইদিকে, আর ডিএল এইদিকে। বি আর ডিএল বুঝতে পেরেছো কীভাবে হচ্ছে? এদিকে থাম করো, ডিরেকশন কোন দিকে হবে, ট্যানজেন্সিয়ালি, ঠিক। সো কস জিরো ডাইরেক্ট বি ডিএল লিখেছি, মিউ নট আই, বি আর ডিএল একই দিকে আছে, বুঝতে পেরেছো কি বুঝতে পারো নি? এইভাবে থাম রাখবো, এইভাবে থাম আসবে, দেখো এইখানে হলে এরকম, নাহলে পাম রুল লাগিয়ে নাও, থাম এরকম করো, যেদিকে চাই ওদিকে এ করো, পামের ডিরেকশান কী দেবে, এইদিকে হচ্ছে। সো ডিএল আর বি জিরো অ্যাঙ্গেলে আছে, তো কস জিরো আমার এটা হয়ে গেল। এবার তুমি দেখো ডিএল ডিএল করে আমি অ্যাড করে গেছি পুরো, সো কী হবে, জিরো থেকে টু পাই আর তাহলে কী হবে, বি ইন্টু টু পাই আর দ্যাট ইজ ইকুয়াল টু মিউ নট আই, এটাই এসছে, ঠিক, বি ইকুয়াল টু মিউ নট আই বাই টু পাই আর। কে কী বলছে আমাকে বলো, যার যা প্রবলেম দিদিকে বলো, সেই প্রবলেমের জট ফাঁকি আরও প্রবলেম হয়ে যাবে। চলো, হয়েছে, মনে থাকবে, এটা তো মনেই ছিল, বাট অ্যাপ্লিকেশান কীভাবে ইউজ করা হয় তার জন্য এটা। এবার শোনো, যেরকম আমরা এর বের করেছিলাম, কী বলে, গস ল ইউজ করে, আমি সাথে সাথে গস লরও তোমাকে বলে যাচ্ছি, গস লর ইউজ করে আমরা হলোস্ফিয়ারে বের করেছিলাম না, হলোস্ফিয়ারকে চার্জ দিয়েছিলাম, দিয়ে বাইরে
आर ग्रेटर दैन आर होले ई की भावे होतो आर लेस दैन आर होले ई कत होतो फाइंड करे छिलाम बाहरे जखन छिलो गॉसियन सरफेस एभावे बनिए छिलाम भेतरे जखन छिलो एभावे बनिए छिलाम ठीक सेम एखाने आमरा एकटा ओयर नेब इनफाइनाइट ओयर जेटार कोनो एकटा डायमिटर थाकबे ठीक आछे एभावे कोनो एकटा डायमिटर आछे इट्स अ रेडियस आमार आर आछे थिन ओयर भेतरे किछुई नहीं माने भेतरे फाफा हलो हलो कंडक्टिंग ओयर ठीक दुई पासे इनफाइनाइट ठीक आछे एबार आमाके केउ जिज्ञेस करछे जे बी फाइंड करे बोलो आमाके आर ग्रेटर देन आर ठीक वी फाइंड करे बोलो आर लेस देन आर तुम्हें जो ओपर थे देखो ऊपर थे देखो सर्किल एक देखा जाए सिलिंडार देखा जाए एक मैं यकम देखा जाए ओपर थे टप भिउ दिस इज आर एबार देखो एबार तुम्हें ये लूप लो लगाते पारबे इजिली आर ग्रेटर दैन आर लगाच्छी चलो आर ग्रेटर दैन आर एक एमन आर जेटा आर एर थेके बेशी ताहले आमी एखाने कि करब एम्पेयर लूप बनिए लेब एम्पेयर लूप ठीक ताहले एखाने आमार सामथिंग बी एसे सो बी इंटू टू पाई कैपिटल आर ना स्मल आर लूपर टू पाई आर ठीक आछे सो टू पाई आर दैट इज इक्वल्स टू म्यू नॉट आई आछे ताहले बाहरे थाकले आमार आगे जेटाई बेर करेछिलाम एर मतोई हबे कारण सब चार्जगुलो यान पास करना सार्फेसे दिए अरे को वायर कंडक्टर मान ये कथाय थे कंडक्टर चार्ज कथाय थे आउटार सार्फेसे तो देखने तुम्हार टू पाई आर सो बी इक्वल्स टू म्यू नॉट आई बाय टू पाई आर आर लेस दें आर तुम्हारा बेर करो आर लेस दें आर कि देखे नाओ आर लेस दें आर कि बोल जीरो हबे कि ना बोलो आर लेस दें आर आई इन जीरो हो जाए ना कारण भेतरे कोनो करेंट ही नहीं भेतरे और एक छोटो जेटा होच्छे कैपिटल आर थेके कम सो भेतरे कोनो करेंट ही नहीं हलो अरे भेतरे किछुई नहीं सरफेस दिए हलो आछे कोनो मेटेरियल ही नहीं कोथा थेके जाबे जाबेई ना सेम एखाने तुमि इमाजिन करो ना एखाने जखन ई जीरो होयेछिलो कि हयनि किउ इन जीरो কিউ ইন জিরো ছিল এখানে কারেন্ট ইন জিরো আই ইন জিরো হয়ে যাবে তার মানে যখনই তুমি এই ভেতরে কোনো গসিয়ান সারফেস বানাবে তার কী হবে কারেন্ট জিরো হয়ে যাবে তার মানে এখানে আমার গ্রেটার দেনে তোমার কী হবে মিউ নট আই বাই টু পাই স্মল আর ঠিক আছে এখানে কী হবে জিরো হয়ে যাবে তাহলে গ্রাফ কেমন হবে বলে দাও হোয়াট ইজ দি গ্রাফ রুমাল রুমাল হোয়াট ইজ দি গ্রাফ ग्राफ कार कार बोलबो आर आर बीर बी आर आर एर ग्राफ सो अप टू आर इक्वल्स टू आर पर्यंत कि हबे जीरो ही थाकबे ताहले एखाने जीरो एखान थेके नेचर कि हबे ग्राफेर एई ग्राफ तोमरा बोलबे ग्राफेर नेचर कि हबे কি গ্রাফ ওয়াই ইকোয়ালস টু এক্স এর গ্রাফ ওয়াই ইকোয়ালস টু ওয়ান বাই এক্স এর গ্রাফ ওয়াই ইকোয়ালস টু এক্স স্কোয়ারের গ্রাফ কিসের গ্রাফ ওয়াই ইকোয়ালস টু কনস্ট্যান্ট কিসের গ্রাফ ওটা ওয়ান বাই এক্স এর গ্রাফ তাহলে ওয়ান বাই এক্স এর গ্রাফ কেমন হয় ওকে ইনফিনিটিতে জিরো তুমি একে পুরো লাইফ টাইম টেনে নিয়ে যাও ঠিক এ কোনোদিন টাচ করবে না
ইনফিনিটিতে জিরো, পুরো লাইনকে টেনে নিয়ে যাও, তোমার পরের জেনারেশনও টেনে নিয়ে গেছে, পরপর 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 সে তার জেনারেশনগুলো টেনে নিয়ে যাও, কী হবে? পুরো লাইফ টাইম টেনেই যাচ্ছে, ইনফিনিটি পৌঁছতেই পারছে না, তাহলে কী হবে? কোনো দিন টাচ করবে না। বলে না টু প্যারালাল লাইন্স মিট অ্যাট ইনফিনিটি, এর মানে কি? কোনো দিনই মিট করবে না। দুটো প্যারালাল সমান্তরাল লাইন অসীম দূরত্বে গিয়ে মিট করছে, এ কথার কী মানে? কোনো দিন মিট করবে না। তোমরা বলো না কবে খাওয়াবি, তোমরা বলে দাও হ্যাঁ 30 ফেব্রুয়ারি, কোনো দিন আসবে না। হ্যাঁ, তখন তুমি না বলতে পারছো না কবে ট্রিট দেবি, 30 ফেব্রুয়ারি দেবো সোমা স্যার। মিলন স্যার সব ভুলে গেছে, ঠিক আছে চলো নেক্সট। হলো না হয়ে সলিড, সলিড কন্ডাক্টিং ওয়্যার ইনফাইনাইট, তার মানে ভেতর দিয়ে সব অনেকগুলো ওয়্যার আছে, এটাই তো? তার মানে উপর থেকে তুমি যদি দেখো সেম একই জিনিস এমন মনে হবে, বাইরের দিকে উপর থেকে তুমি যদি দেখো এরকম মনে হবে, অনেকগুলো ওয়্যার আছে যেগুলোর মধ্যে দিয়ে কারেন্ট আসছে, ঠিক? এরকম মনে হবে কি হবে না? হবে। এবার দেখো বাইরে থেকে, বাইরেরটা বানানোই আছে, দেখো সেন্টার থেকে আর বাইরেটা আমার আগে যেমন ছিল তেমনই হবে, টোটাল কারেন্ট আমার আই যাচ্ছে, বাট অনেকগুলো ভেতর থেকেও যাচ্ছে, ঠিক আছে? পুরো অনেকগুলো ইনফাইনাইট ওয়্যার এর মধ্যে দিয়ে যাচ্ছে, তাহলে কী হবে? পুরো আই ইন আমার আই হবে, সো একই ভ্যালু আসবে, যখন বাইরে থাকবে একই আসবে, সিম্পল ওয়্যারের মতো। সো মিউ নট, এ সরি, বি ইকোয়াস টু এটাই হয়ে যাবে, আর গ্রেটার দেন আর। ভেতরে কারেন্ট ইন কিন্তু এখন জিরো নেই, ইন জিরো নেই, অন্য কিছু আছে এখন, সেটা আমাকে বের করে নিতে হবে, ঠিক? দেখো কীভাবে আসবে, এই পুরোটাতে কী হচ্ছে, কারেন্ট বেরিয়ে আসছে, ডট ডট করে দিয়েছি, কারেন্ট বেরিয়ে আসছে। তাহলে কোনো একটা আরে আমি কী করবো, অ্যাম্পেরিয়ান লুপ বানাবো, সিদি লুপ, এর মধ্যে দিয়ে, এর মধ্যে দিয়ে কারেন্ট কত আছে বের করতে হবে, ওই কি নিয়ম লাগিয়ে দাও, পাই আর স্কোয়ার থেকে কত যাচ্ছিলো, টোটাল আই, এক থেকে কত যাবে, এই পাই আর স্কোয়ার থেকে কত যাবে, তাহলে ডাইরেক্ট আই বাই ক্যাপিটাল আই না স্মল আই লিখেছি, ও এখানে স্মল লিখছি ওখানে করছি, চলো। সো আই বাই পাই আর স্কোয়ার ইন্টু পাই আর স্কোয়ার, দিস ইজ দি আই ইন, এর মধ্যে দিয়ে কত কারেন্ট যাচ্ছে, বাইরেটা জিরো, ঠিক? সো এখান থেকে তুমি পাবে মিউ বি টু পাই স্মল আর, দ্যাট ইজ ইকোয়াস টু মিউ নট ইন্টু আই এর ভ্যালু হচ্ছে, পাই পাই কেটে নাও, না পাই পাই কেটো না, এর একটা ইজি ফর্মুলা আছে, এখন কেটো না, দেখা যাক। সো আই বাই পাই আর স্কোয়ার, পাই আর স্কোয়ার, ঠিক আছে? তুমি আই বাই পাই আর স্কোয়ার দেখো, দিস ইজ কারেন্ট ডেন্সিটি জে, দিস ইজ জে, রাইট? সো মিউ নট জে কারেন্ট ডেন্সিটি, এই পাশ থেকে একটা আর একটা আর কেটে যাবে, পাই পাই একটা কেটে যাবে, সো আর বাই টু, একটা ইজি ফর্মুলা চলে এসছে, যেটা লেখার জন্য ইজি চলে এসছে, দিস ইজ কারেন্ট ডেন্সিটি, মানে জে ইকোয়াস টু আই বাই এ এরিয়া, আই বাই পাই আর স্কোয়ার ক্যাপিটাল আর স্কোয়ার, মনে থাকবে মিউ জে আর বাই টু, মিউ এন আই ছিল, মিউ এন আই বাই টু ছিল, এন্ডে গিয়ে এখানে গিয়ে এসছে মিউ জে আর বাই টু, মানে সেগুলো সলিনয়েডে ছিল, এ
এবার বলো গ্রাফ। সো লেস দেন এখানে কি হবে, মিউ নট জে আর বাই টু, বলো কোনটা কি গ্রাফ, এটা কি গ্রাফ, এটা কি গ্রাফ, গ্রাফ বানাচ্ছি। আর পর্যন্ত কি হবে, কিসের গ্রাফ, মার খাবে রে এরা, কোনটা কি গ্রাফ, আপ টু আর পর্যন্ত, লেস দেন জিরো থেকে আর পর্যন্ত কি, ওয়াই কোস টু এক্স, ওয়াই কোস টু এক্সের গ্রাফ, দেখো ওয়াই কোস টু এক্স এভাবে, ঠিক। ক্যাপিটাল আর দুটো জায়গায় বসিয়ে দেখবে দুটো ভ্যালু একই আসবে, এখানে ক্যাপিটাল আর বসিয়ে দাও, আর আর পুরো পাই আর স্কোয়ার, পাই আর স্কোয়ার কেটে যাবে, এখান থেকে মিউ নট আই বাই টু পাই আর আসবে, সেম এখানেও হচ্ছে, তার মানে গ্রাফ আমার এরপরে কী হবে, যেমন ছিল তেমন হয়ে যাবে, আর এই পয়েন্টে গিয়ে দুটো ভ্যালু একই হবে এই পয়েন্টে, আর সেই ভ্যালুটা কী হবে, মিউ নট আই বাই টু পাই আর, মিউ নট আই বাই টু পাই আর, দিস ইজ দি ভ্যালু, ম্যাক্সিমাম ভ্যালু, মনে থাকবে। চলো কোশ্চেন দিচ্ছি করে নাও। তো এখান থেকে আমি দুটো ফর্মুলা পেলাম, একটা হচ্ছে বাইরের জন্য মিউ নট আই বাই টু পাই আর, ভেতরে যদি হয় মিউ নট জে আর বাই টু, কোনো কষ্ট মনে রাখার, মনে থাকবে। চলো কোশ্চেন দিচ্ছি করে নাও। ডিরেকশন তোমরা ফাইন্ড করতে পারবে, যেখানে বলবে সেইদিকে থাম করো, সেই পয়েন্টের দিকে ইয়ে করো, পাম রুল ইউজ করতে পারো, থাম রুল ইউজ করতে পারো, যেটা ইচ্ছে তোমার। পাম রুল হলে কী করতে হবে, এইভাবে এখানে চাইলে কী করতে হবে, এইভাবে করে, এইভাবে করে, তো পাম তোমাকে ডিরেকশান দেবে পেট। থাম রুল যদি ইউজ করো এই এসে, এভাবে তোমাকে ইয়ে করতে হবে, সাপের মতো, ফোনার মতো, ঠিক আছে। যাই হোক, তোমাদের যেভাবে মনে থাকবে মনে রাখো, আলটিমেটলি এক্সামে যেন মনে থাকে, এটাই তো, নাহলে পাম রোল থাম রোল সব গুলিয়ে ফেললাম, পা দিয়ে শুরু করে ফেলেছি। রাইট হ্যান্ড বুঝতে পারছে না, প্রেসারে রাইট হ্যান্ড রাইট লেগ হয়ে গেছে। এক্সামে অনেক কিছুই হয় এরকম। চলো কোশ্চেন দিচ্ছি করে নাও, একটা থেকেই সব হয়ে যাবে, মানে এটা করতে পারলে তুমি বাকি যে কোনো কোশ্চেন করতে পারবে। কারেন্ট ভেতর দিকে যাচ্ছে, অনেকগুলো কারেন্ট, অসীম কারেন্ট, ইনফাইনাইট কারেন্ট লাইন্স ওয়্যার্স ভেতর দিকে যাচ্ছে, ঠিক আছে, এরকম করে যাচ্ছে। আবার একই কোশ্চেন, মানে একই স্ট্রাকচার, ডিফারেন্ট কোশ্চেন, এখানে ফাঁপা, সেই জন্য বললাম এটা বারবার শিখে রাখো। এই সেন্টার থেকে এইট আর দূরত্বে, এই সেন্টার থেকে এইট আর ডিস্টেন্সে, হ্যাঁ এইট আর ডিস্টেন্সে আমি বি ফাইন্ড করতে চাইছি, ঠিক। এর ভ্যালুগুলো কত দেব, দিস ইজ ফোর আর, দিস ইজ টু আর, এখান থেকে এই সেন্টার টু আর, দিস ইজ আর, বুঝতে পেরেছ, আর কিছু দেওয়ার দরকার নেই। আর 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 আর, হ্যাঁ ঠিক আছে, আর আর আর, আরও কতগুলো পয়েন্ট দেবো, আগে এটা সলভ করে নাও। এদিকে দেখো, এই পয়েন্টে চাই, সো এখানে ফাঁপা, ভেতর দিকে সব কারেন্টগুলো যাচ্ছে, ঠিক, তো আমি একে ভরে দিলাম, ভেতর দিকেই কারেন্ট যাচ্ছে এই পোর্শনটাতে,
আবার বাইরের দিকে বের করে নিলাম, তাহলে জিরো হয়ে গেল। মানে আমি এখানে প্লাস আই মাইনাস আই করে দিলাম, প্লাস আইকে এর সাথে নিয়ে নিলাম। কী বলছি বুঝতে পেরেছ? একে প্রথমে ভরে দিলাম, দিয়ে কমপ্লিট বানিয়ে ফেললাম, ঠিক। সো দিস ইজ ইকুইভ্যালেন্ট টু, একে ইকুইভ্যালেন্ট বানাচ্ছি। দেখো একটা পুরো আছে, কারেন্ট ডেন্সিটি আমার জে, সো এখানেও কারেন্ট ডেন্সিটি জের ভরে দিলাম পুরো, ঠিক। সো প্লাস জে মাইনাস জে, তাহলে জিরো হয়ে গেল ডেন্সিটি। যেরকম আমরা সেন্টার অফ মাসে কী করতাম, প্লাস সিগমা মাইনাস সিগমা ভরে দিতাম, প্লাস সিগমাকে এর সাথে নিয়ে নিতাম, পুরো কমপ্লিট হয়ে যেত। মাইনাস সিগমাকে আলাদা করে বের করে নিতাম। তার মানে দুটো আমার মেটেরিয়াল আছে, একটা আছে পুরো কমপ্লিট প্লাস সিগমা, মাইনাস সিগমা এনে এখানে কী করে দিয়েছে, একে খালি করে দিয়েছে, এটাই তো। তো এখানে পুরো এখান থেকে আমার একটা ডিস্টেন্স এইট আর এ, যার ডেন্সিটি হচ্ছে জে, আগে কী যাইছে, বি যাইছে, ওকে। আর একটা এই ছোটোটার জন্য যেটার হচ্ছে মাইনাস জে, ঠিক, যেটার মাইনাস জে। সো কত ডিস্টেন্সে আছে দেখো, এখান থেকে, এখান থেকে যদি এইট আর হয়, এখান থেকে সিক্স আর হবে। সো দিস ইজ সিক্স আর ডিস্টেন্স, মানে এই পয়েন্টটা এর সেন্টার থেকে সিক্স আর, এর সেন্টার থেকে এইট আর, দুটো একই পয়েন্ট। কিন্তু আমি দুটোকে আলাদা জায়গায় বানিয়েছি, দুটো একই পয়েন্ট, এই পয়েন্ট যা এই পয়েন্টও তাই, ঠিক আছে। এবার দেখো, সো এর জন্য কী হবে, বাইরে কী হয় এর জন্য, এবার ডিরেকশান তোমাকে মনে রাখতে হবে। ডিরেকশান এ কোন দিকে যাচ্ছে, ওই দিকে, ভেতর দিকে, ভেতর দিকে যাচ্ছে, তাহলে ডিরেকশান কী হবে, দেখো ভেতর দিকে থাম পাম, দিস ইজ দি ডিরেকশান, এটাকে আমি বি ওয়ান লিখছি। এর ডিরেকশান ভরে দিয়েছি বাইরের দিকে, আবার ডিরেকশান কী হবে, একে আমি কী করেছি, প্লাস সিগমা দিয়ে দিয়েছি, কমপ্লিট এ ভেতর দিকে যাচ্ছে, তারপর আবার মাইনাস সিগমা, মানে এ যেই দিকে আছে তার উল্টো দিকে, তার মানে এই দিকে বেরিয়ে এসছে, ঠিক। কী বলছি বুঝতে পারি, প্লাস আমি ভেতর দিকে প্লাস নিয়ে নিয়েছি, মানে ওই দিকটা আমি প্লাস জে ধরে নিয়েছি, তো মাইনাস জে মানে কারেন্ট এই দিকে আসছে। সো এই দিকে যদি কারেন্ট আসে, এই করো ওপর দিকে, ওপর দিকে আসছে, তো তার মানে এটা এই দিকে হচ্ছে, ঠিক আছে। এবার বি ওয়ান বের করে নাও। সো বি ওয়ান ইকোয়াল টু মিউ নট আই বাই টু পাই রেডিয়াস, রেডিয়াস কত এটার, ওকে। আইকে এবার কী লিখতে পারি, জে ইন্টু পাই ফোর আর স্কোয়ার, যে ডেন্সিটি আছে সেটা ইন্টু পাই ফোর আর স্কোয়ার, ঠিক আছে, কারণ এর রেডিয়াস ফোর আর, আর এর রেডিয়াস আর, ঠিক আছে। তো এখানে দেখো, মিউ নট জে পাই সিক্সটিন আর স্কোয়ার ডিভাইড বাই সিক্সটিন পাই আর, ওকে। সো সিক্সটিন সিক্সটিন কেটে গেছে, পাই পাই কেটে গেছে, আর আর, সো মিউ নট জে আর, ঠিক লিখেছি, এইট আর ডিস্টেন্সে মিউ নট আই বাই টু এইট আর, ঠিক আছে। তো ওকে, বি ওয়ান দেখো, এ বি টু দেখো, দিস ইজ বি টু। সো বি টু যদি ফাইন্ড করি, তাহলে দেখো মিউ নট আই বাই টু পাই সিক্স আর, ওকে। হোয়াট ইজ আই ভ্যালু, এর মধ্যে দিয়ে কারেন্ট কত যাচ্ছে, জে ইন্টু পাই আর স্কোয়ার, ঠিক। তাহলে কত হচ্ছে দেখো, মিউ নট জে পাই আর স্কোয়ার টুয়েলভ পাই আর, পাই পাই কেটে গেল, আর আর কেটে গেল, সো মিউ নট বি একে এখানে, সো এটা হবে মিউ নট জে আর বাই টুয়েলভ, এটাই তো হচ্ছে, ঠিক। কারণ মাইনাস কেন নিয়ে নিয়ে সমস্যা হচ্ছে, মাইনাস হয় তুমি এখানে কী করো, এখানে, এখানে আমি মাইনাস নিই নি, কারণ ডিরেকশান আমি অলরেডি ওপর দিকে করে নিয়েছি,
এবার ক্যালকুলেট করার সময় এটা আর এটা যখন করব তখন মাইনাস করে নেব, ঠিক আছে? না হলে তুমি এখানে মাইনাস জে লেখো, দিয়ে দুটোকে অ্যাড করে দাও। সহজ কি বলছি, অ্যাকচুয়ালি দুটো বি কাউন্টার অ্যাক্ট করবে, কোনোভাবে যেন অ্যাড না হয়, এটাই তোমাকে মনে রাখতে হবে। এর ডিরেকশান এইদিকে হচ্ছে, এর ডিরেকশান এইদিকে। বুঝতে পেরেছ? সেখান থেকে কত আসছে দেখো, কোনটা বেশি হচ্ছে, এটা বেশি। তাহলে দেখো বি ওয়ান মাইনাস বি টু, দিস ইজ দি বি নেট। কার কোনো সমস্যা সাইন নিয়ে বলো, এখনই বলো। সো মিউ নট জে আর কমন বেরিয়ে আসবে ওয়ান মাইনাস ওয়ান বাই টুয়েলভ, দ্যাট ইজ ইলেভেন বাই টুয়েলভ, দিস ইজ দি অ্যান্সার। এবার তুমি দেখো জে কে ওই ভ্যালু বসিয়ে দেখো, জে কে এটা বসিয়ে দেখো, আই বাই এটা বসিয়ে দেখো, ঠিক আছে কিনা, ফাইনি জে কে এটা বসিয়ে দেখো, ঠিক আছে যদি তাহলে ঠিক আছে। কারণ এখানে তোমাকে যে এই জন্য আমি নিচ্ছে, তুমি এই দুটো জায়গায় এখানে কারেন্ট আই গেলে এখানে কারেন্ট আই যাচ্ছে না, এর মধ্যে দিয়ে টোটাল কারেন্ট আই যাক বা যাই যাক, এর মধ্যে দিয়ে কত কারেন্ট গেছে আমি কী করে ফাইন্ড করব। সিগমা সেম মানে ডেন্সিটি সেম, কারেন্ট ডেন্সিটি মনে থাকবে। এখনও শেষ হয়নি কোশ্চেন, কোশ্চেনে আমি কী করছি শোনো, এই পয়েন্ট ছিল, এই পয়েন্টকে আমি নিয়ে এখানে নিয়ে চলে এসেছি, এগেন ফাইন্ড করো এখান থেকে একটা পয়েন্ট টু আর ডিস্টেন্সে, লেটস সে দিস ইজ কি পয়েন্ট, এম পয়েন্ট, পি পয়েন্ট, পি পয়েন্ট, বি অ্যাট পি, ঠিক। নেক্সট আরেকটা পয়েন্ট যেটা এখানে সেন্টার পয়েন্টে, লেটস এ সি, সি নয় সি নয় কি লেখা নাই, এম, বি অ্যাট এম, এই দুটো ফাইন্ড করে নাও। আগে তুমি পি ফাইন্ড করে নাও, এম ভেতরে আছে। অ্যাকচুয়ালি কী হয়, এই এমকে তুমি যেখানেই খুশি রাখো কেন কনস্ট্যান্টই হবে, সেই জন্য আমি এখানে কিছুই দিইনি। মানে একে তুমি এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, যেখানে ক্যাভিটির মধ্যে যেখানে খুশি রেখে দাও, ওর ভ্যালু সেম আসবে। ভালো, এই ডিস্টেন্সটা ম্যাটার করে শুধু সেন্টার পয়েন্টটা। যাই হোক, তুমি আগে পি ফাইন্ড করো, পি ফাইন্ড করো, যেটা এক্ষুনি সলভ করেছি পি ফাইন্ড করারটা একই। এখানে কী হচ্ছিল, দুটোরই বাইরে ছিল, দুটোর বাইরে ছিল, দুটোই আউটসাইড পয়েন্ট, এর জন্য আউটসাইড, এর জন্য আউটসাইড। পরেরটায় দেখো এর জন্য আউটসাইড হচ্ছে, এটার জন্য ইনসাইড হচ্ছে, এই যে বড়টার জন্য। বুঝতে পেরেছ ডিফারেন্ট পয়েন্ট কী করে হচ্ছে, একই কোশ্চেন আমি বারবার দেবো কেন। এটাতে দুটো আউটসাইড পয়েন্ট হচ্ছে, দুটো কী বলে, দুটো প্লেটে আউটসাইড পয়েন্ট। এখানে কী হচ্ছে, এর বড়টার ভেতরে আছে, ছোটোটার আউটসাইড আছে। চলো লেগে পড়ো। এই পুরো বড়টার ভেতরে আছে, বড়টার ভেতরে আছে না, মানে আমি প্লাস জে মাইনাস জে করে দিলাম, সো পুরোটা একটা ভেতর দিকে, যে ডেন্সিটির কী হয়ে গেল, সেন্টার থেকে টু আর ডিস্টেন্সে। আমি টসগুলো বাদ দিচ্ছি, ক্রসগুলো ভেবে নাও তোমরা, ভেতর দিকে যাচ্ছে, ওকে। সো এখান থেকে তোমার টু আর ডিস্টেন্সে, দিস ইজ দি পি পয়েন্ট, পি পয়েন্ট, তার মানে এর ভেতরে আছে, ভেতরে থাকলে কী ফর্মুলা হয়, মিউ নট জে আর বাই টু, রেডিয়াসের জায়গায় কী আছে আমার, ফোর আর আছে, এই আরের জায়গায় ফোর আর আছে। ভুলে গেছি, কে কে ভুলে গেছে, আরে এই রেডিয়াস হয়, দেখেছ, এগুলোই বেসিক জিনিস। তুমি কম্পেয়ার করছো না, যখন আমার আর ছিল তখনই তো আমি আর লিখেছিলাম রে, আরে পাগল সব, মিউ নট জে আর বাই টু, ক্যাপিটাল আর এসেছিল কি স্মল আর এসেছিল না, স্মল আর, ওকে সরি, তাহলে টু আর হবে, হ্যাঁ স্মল আর ছিল তো, এখান থেকে স্ট্রেট লাইন ছিল স্মল আর, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তারপরে এর কোথায় আছে, বাইরে কত ডিস্টেন্সে, এখান থেকে টু আর, এখান থেকে টু আর, ফোর আর,
বাইরে আছে, তার মানে মিউ নট আই বাই মানে ছোটটার কোথায় আছে, ফোর আর ডিস্টেন্স। এবার ডিরেকশান দেখতে হবে তোমাকে, ঠিক? ডিরেকশান এর কোথায় হবে, ভেতর দিকে যাচ্ছে এইভাবে, ঠিক? এরকম দিকে আসছে মাইনাস এ মানে এদিকে বাইরের দিকে বেরিয়ে আসছে, বাইরের দিকে বেরিয়ে আসছে, বাইরের দিকে কোথায়, নিচের দিকে। এবার অনলি ভ্যালু বের করে মাইনাস করে দাও, কোনো মাইনাস জে ফে লিখবে না, ঠিক আছে? এর ভ্যালু দেখো, মিউ নট আই বাই কি হবে, মিউ নট আই বাই কি হয়, টু পাই ফোর আর, আই এর ভ্যালু লেখার সময় জেড টার্মে লিখতে হবে, জে ইন্টু পাই আর কত, এর রেডিয়াস কত, আর স্কোয়ার, ওকে? সো দিস ইজ বি টু, দিস ইজ বি ওয়ান, সো বি টুর ভ্যালু পেয়ে গেলাম এটা, বি ওয়ান আমার কোনটা, দিস ইজ বি ওয়ান, ওকে? দুটোকে মাইনাস করে নাও, দুটোকে মাইনাস করে না, যেটা খুশি যেটা, তুমি এখন জানো না কোনটা বড়ো কোনটা ছোটো, যেটা খুশি করে না, মিউ জে আর পাই আর স্কোয়ার, আর আর কেটে যাবে, পাই পাই কেটে যাবে, আর আর কেটে যাবে, মিউ নট জে আর বাই এট, ওকে? এখানে টু টু কেটে গেছে, সো মিউ জে আর, আর এখানে মিউ জে আর বাই এট। এবার বুঝতে পেরে গেছো কোনটা বেশি কোনটা কম? খাতায় লেখার থেকে বেশি বোঝার চেষ্টা করো, নিজে লিখে নেবে তারপর, নিজে লেখা হয়ে যাবে। এই সেন্টারটা এখানে ডাইরেক্ট মনে রেখে দাও, কি হয় যখনই কোনো ক্যাভিটি থাকে, এর যে সেন্টার টু সেন্টার ডিস্টেন্স যদি এল হয়, আর সেন্টারে মানে ক্যাভিটির মধ্যে যদি কোনো পয়েন্ট হয়ে যায়, মিউ জে এল বাই টু, ডাইরেক্ট কনস্ট্যান্ট ভ্যালু, সে যেখানে খুশি রাখো। তাহলে এখানে বের করে নাও কনস্ট্যান্ট ভ্যালু, কনস্ট্যান্ট ভ্যালু হয় এল হচ্ছে সেন্টার টু সেন্টার ডিস্টেন্স, এল ইজ সেন্টার টু সেন্টার ডিস্টেন্স, এখানে সেন্টার টু সেন্টার ডিস্টেন্স কত, টু আর, তার মানে আমার ভ্যালু হবে মিউ জে টু আর বাই টু, সে যেখানেই হোক এই ক্যাভিটির মধ্যে হতে হবে, দুটোর ভেতরে হতে হবে, সে যখনই দুটোর ভেতরে হয়ে যাবে তখন এই ভ্যালু হবে, টু টু কেটে যাবে, ডাইরেক্ট মিউ জে আর মনে থাকবে। চলো এটা তো অনেক টাইম লেগে গেল, টরয়েড হয়েছে, আবার এরকম আসবে পরে, টুয়েলভ মানে কোথায়, আর কোথায় ম্যাগনেটিক ফিল্ড হয়েছে না, তোমাদের আসবে না, ইলেভেন্থে আসবে। টরয়েড কেমন হয় দেখো, পুরো সলিনয়েডকে নিয়ে কী করলে, এবার গোল করে বানিয়ে দিলে, একটা সলিনয়েড নিয়ে কল এসছে, কে কল করে, ও আচ্ছা, কেউ একজন কল করে নাও, আমি কল তুলব না, কেউ কারো একটা ফোন লাগিয়ে বলবো, না ছাড়ো পরে বলে দেবো, কেটে যাবে মনে হচ্ছে, শোনো আছে, শোনো, টরয়েড টরয়েড কীভাবে বানানো হয় জানো, এইভাবে করে, এইভাবে করে গোল,
হয়েছে। তুমি একটা ওয়্যার নিলে, সাইকেলের টিউবগুলো দেখেছো, সাইকেলের টিউবগুলো তাই গোল গোল করে ঘুরিয়ে দাও, বুঝতে পেরেছো? ইমাজিন করতে পেরেছো কীভাবে হচ্ছে? সাইকেলের একটা টিউব নাও, টিউব টায়ার না, সেটা দিয়ে হাওয়া ভরে দিলে কি হবে, একটা সিলিন্ডার টাইপের হয়ে যাবে গোল করে একটা, তার উপরে কি করো এভাবে করে তার জড়িয়ে দাও, কারেন্ট বেরিয়ে আসবে। ঠিক আছে, এবার শোনো, এর ভেতরে বি যেটা হয়, ডাইরেক্ট লিখে দিচ্ছি মিউ এন আই, ওকে, সলিনয়েডের সেম ছিল, ওকে। এখানে শুনে নাও এন কি হয়, এন ইজ টোটাল নাম্বার অফ টার্ন ডিভাইড বাই লেন্থ, নাম্বার অফ টার্ন, দিস ইজ টোটাল নাম্বার অফ টার্নস, এন ইজ, ধরো বললো পুরোটাতে 100 টার্নস আছে, টোটাল নাম্বার অফ টার্নস, ঠিক আছে, তো এটা কী হবে, নাম্বার অফ টার্নস পার ইউনিট লেন্থ, সো এই লেন্থটা কত হবে, লেন্থ ইজ 2πr, এখান থেকে এখানে 2πr। এবার তুমি ভাববে যে কোন আর নেব, ধরো ইনার এ দেওয়া আছে, পাইরেটটা বি দেওয়া আছে, সো আর ইজ এভারেজ অফ দিস টু, ঠিক, এ ইনার রেডিয়াস এ, আউটার রেডিয়াস বি, সো আর কি হবে, এ প্লাস বি বাই টু, এখান থেকে আর বসিয়ে নিলে এল, সেখান থেকে তুমি এন পেয়ে যাবে, সো আমার বির ভ্যালু হচ্ছে এটা, এন হচ্ছে নাম্বার অফ টার্নস পার ইউনিট লেন্থ, পার ইউনিট লেন্থ আমার কি হবে 2πr, আর এভারেজ কার হচ্ছে ইনার রেডিয়াস আর আউটার রেডিয়াসের এভারেজ, ওকে, সব কিছু হয়ে গেছে এখান থেকে, আর কারেন্ট আমার আই যাচ্ছে, মিউ ইজ মিউ নট, দিস ইজ দি বি। তো তুমি যদি একে কেটে ফেলো তুমি এরকম দেখতে পাবে, অ্যাকচুয়ালি এটা অ্যাম্পিয়ার সার্কিটের লুপ থেকেই, ল থেকেই এসছে, প্রুফ করেনি, লাস্ট মনে রেখে দাও। তুমি যদি একে কেটে ফেলো, ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশান সামথিং এরকম হবে, কনস্ট্যান্ট, এবং গোল করে, এই কোথায় কার সঙ্গে জুড়ে দিলাম, কনস্ট্যান্ট ম্যাগনেটিক ফিল্ড, ওকে, যখনই কিছু মেনশন না করা থাকবে তার মানে ভেতরে আমরা কনস্ট্যান্ট নিয়ে নেই, সেটার মিউ এন আই হয়, মিউ এন আই, দিস ইজ আইডিয়াল কেস। এখানে তোমাকে এটা মনে রাখতে হবে, এই যে থিকনেস হচ্ছে, দিস থিকনেস এস এ ডায়ামিটার, এই ডায়ামিটার ভেরি ভেরি লেসার দেন আর হতে হবে, আর কি ওই যেটা আর লিখিল, ঠিক আছে, তবে এটা ভ্যালিড হবে, মানে বুঝতে পেরেছো এই থিকনেসটা অনেক কম, এটা যদি খুব বেশি হয়ে যায় তখন এই মিউ এন আইটা ভ্যারি করবে, এই এন্ডে যা হবে এই এন্ডে তা হবে না, এখন কি হচ্ছে এই এন্ডে যা ভ্যালু এই এন্ডেও তাই ভ্যালু, মিউ এন আই, সলিনয়েডেও সেম, বলেছিলাম না এভাবে এভাবে কনস্ট্যান্ট, একটু এন্ডে চলে গেলে তখন কি হয়ে যায়, এজ এফেক্টের জন্য কি হয়ে যায় তোমার বাই টু হয়ে যায়, তো যখনই এমনি সলিনয়েড বলবে কোনো কিছুই বলবে না, আইডিয়াল কেস নেবে মিউ এন আই, টরয়েড যখন বলবে মিউ এন আই, এন এখানে কী হয় সব কিছু লিখে দিয়েছে, ঠিক আছে, তো আমি দুটো পয়েন্ট মার্ক করছি, এক একটা পয়েন্ট এখানে, একটা পয়েন্ট এখানে, আর একটা পয়েন্ট এখানে, ঠিক, যদি আমার আর লেসার দেন এ হয়, বি জিরো, এই ভেতরে বি জিরো, ঠিক, আর বি আমার হবে, আর হচ্ছে কোথা থেকে কোথায়, এ থেকে বি পর্যন্ত, সো বি কী হবে মিউ নট এন আই, ঠিক, আর যদি গ্রেটার দেন বি হয় তখনও বি জিরো, তিনটে জিনিস মনে রাখো, মানে অনলি এই পোর্শন বাদে বাকি দুটো জায়গায় জিরো হবে, আরেকটা আছে ফর্মুলা লিখে নাও, আরেকটা আছে ফর্মুলা লিখে নাও, কোনো একটা প্লেট থাকলে, চার্জ প্লেট যদি থাকে, এটা লিখে নিয়েছো,
এভাবে প্লেট আছে, কারেন্ট এইভাবে ভেতর দিকে যাচ্ছে, ইনফাইনাইট প্লেট, ঠিক। এর যে কোনো জায়গায় এর ল্যামডা তোমার এ দেওয়া আছে, কারেন্ট ডেন্সিটি, ল্যামডা অ্যাম্পিয়ার পার মিটার, ওকে। এক মিটারে কত ল্যামডা আছে, এভাবে করে তারগুলো ভেতর দিকে ঢুকে যাচ্ছে, সেটা একটা থিন শিট। এর জন্য তোমার এ হবে মিউ ল্যামডা বাই টু, বি ভ্যালু। লিখে নাও, রেজাল্ট মনে রাখো, ল্যামডা তোমার চার্জ ডেন এ কারেন্ট ডেন্সিটি, মিউ নট জানো, ডিভাইড বাই টু, দিস দি বি। মনে থাকবে আর এর উপর ডিপেন্ড করছে না, কেন আর এর উপর ডিপেন্ড করছে না বুঝতে পেরেছ? কারণ আমি ইনফাইনাইট বলেছি, ইনফাইনাইট কথা অর্থ এবার কী হবে, ইনফাইনাইট আমি অ্যাবসলিউট হবে না, আমি এটা অনেক ওয়ান মিটার লেন্থের যদি হয় এই ডিস্টেন্সটা কত হবে, ওয়ান মিলিমিটার। সেম আমরা ইনফাইনাইট সিটের জন্য, চার্জ সিটের জন্য এটা বের করতাম, সিঙ্গেল লেয়ার থাকলে সিগমা বাই টু এপসিলন নট, সেখানেও আর ছিল না ডিস্টেন্স, এখানেও কোনো ডিস্টেন্স নেই, ইনফাইনাইট বলে দিয়েছি, সেটা রিলেটিভ টার্ম হবে। একটা যদি এক মিটারে আমি সিট নেই, সেখানে ওয়ান মিলিমিটার ডিস্টেন্সে যদি ফাইন্ড করতে বলে তখন এই ফর্মুলা ইউজ হয়ে যাবে। তো ডাটা দেখে আমাকে বুঝতে হবে, ঠিক আছে। ফোর্স অন মুভিং চার্জ, ইন ম্যাগনেটিক ফিল্ড, ঠিক আছে। ম্যাগনেটিক ফিল্ডে চার্জ মুভ করছে, ফোর্স কী লাগবে? তো প্রথমেই আমি বলেছিলাম যে ম্যাগনেটিক ফিল্ড অর স্টেট এক্সপেরিমেন্টে বলেছিলাম, একদম প্রথমে বলেছিলাম যে সবসময় ম্যাগনেটিক ফিল্ড তার উপরেই ফোর্স লাগায়, যেই চার্জ মুভ করছে, যেই চার্জ তোমার রেস্টে আছে তার উপরে ফোর্স লাগাবে না, চার্জ রেস্টে আছে ফোর্স লাগাবে না, যখনই চার্জ মুভ করতে শুরু করবে তখন কী হবে, ফোর্স লাগাবে। তাহলে আমি ধরে নিলাম এখানে ফোর্স লাগছে একটা অবজেক্টের উপরে, সেটা কী হয়, কিউ ভি ক্রস বি হয়ে যায়, এসেতে ফোর্স, ওকে। ধরো বি আমার এইভাবে আছে, ভেতর দিকে ঢুকছে, কোনো একটা চার্জ এইভাবে ভি নিয়ে যাচ্ছে, ওকে। ফোর্স কী হবে বলে দাও, চার্জ কিউ, হোয়াট ইজ দি ফোর্স, হোয়াট ইজ দি ফোর্স অন লেটস এ কিউ ওয়ান, কিউ লেটস এ এই অ্যাঙ্গেল 30 দেওয়া আছে, এই অ্যাঙ্গেল 30 ডিগ্রি দিয়েছি, দিস ইজ দি ভি, থিটা লিখে নাও 30 না, ঠিক। এবার ফোর্স বলে দাও, তবে এখানে আগে দেখো ফোর্স ইকোয়াল টু কিউ ভি ক্রস বি, সো এর আমি অনলি যদি ম্যাগনিটিউড লিখতে চাই তাহলে কী হবে, কিউ ভি বি সাইন থিটা, হোয়াট ইজ থিটা, ভি আর বির মধ্যে অ্যাঙ্গেল, সো দিস ইজ থিটা ইজ অ্যাঙ্গেল বিটুইন, অ্যাঙ্গেল বিটুইন ভি অ্যান্ড বি, এখানে দেখো ফোর্স লেখার সময় হোয়াট ইজ দি অ্যাঙ্গেল বিটুইন ভি অ্যান্ড বি, প্রিন্টময় হোয়াট ইজ দি অ্যাঙ্গেল বিটুইন ভি অ্যান্ড বি, ভি আর বির মধ্যে অ্যাঙ্গেল কত, থিটা, এই এইভাবেই জাদু দেখায় জানো তো, যেটা দেখানোর চেষ্টা করছি সেটাই দেখছো, তুমি নিজেই দেখো না বি কোন দিকে আছে, ভি কোন দিকে আছে, দুটোর মধ্যে অ্যাঙ্গেল দেখো, আর ভি এই দিকে আছে, বি ভেতর দিকে আছে, 90 ডিগ্রি আছে, কিন্তু থিটা তো আমি তোমাকে মানে এ করার জন্য দিয়েছি, এই থিটাটা
दिस इज भि, दिस इज बी। ये भि के हमें एखने रखी एभवे रखी जे भाव खुशी रखी एभवे कर दी अंगेल विटुईन भि एंड बी 90 थक बुझे पार्ला ना यह जदू देखा हाँ यकम तुम्हें एकटा ये हाई मैं कि हे तुम ओई दिखे देखो क्यों से अन्न किचू अन्न जगह अन्न किचू देखान मैं से तुम्हें देखाते चाहे ना जी ये कर क्यों भाची सर आपनी देखाते हैं क्या ट्रिक्स आज तीखे हमें दूर शिखे चलो देखो তোমাকে এটা এই জন্য আমি দিয়েছি যে ভি আর বি তোমাকে এখানে এই থিটাটা এই জন্য দেবে যাতে তুমি কনফিউজ হও। এটা এই থিটা ডিফারেন্ট, এই থিটা আলাদা। হোয়াট ইজ দিস থিটা অ্যাঙ্গেল বিটুইন, এটা তুমি কি আলফা লেখো না কি আছে, সবসময় থিটা লিখতে হবে কোনো কথা আছে? ওকে সো অ্যাঙ্গেল বিটুইন ভি অ্যান্ড বি, এটা তো ভি অ্যান্ড বি, এখানে যে থিটা লিখেছি সেটা ভি আর বির মধ্যে অ্যাঙ্গেল নয়, সেটা তো আমি এই হরিজেন্টাল থেকে অ্যাঙ্গেল দিয়ে দিয়েছি তোমার কনফিউজ করার জন্য। এখান থেকে আমি 90 দিয়ে দিয়েছি, তার মানে থিটা 90 নয়, মানে থিটা এর জন্য 90 হচ্ছে না, ধরো আমি 60 বলে দিলাম, 45 বলে দিলাম, সো থিটা ইজ নট 45, ও থিটা 45 নয়, এটা হরিজেন্টাল থেকে 45। হোয়াট ইজ দ্যাট থিটা অ্যাঙ্গেল বিটুইন ভি অ্যান্ড বি, সেটা তো 90 আছে এখানে, তার একে আমি আলফা লিখলাম, একে আমি আলফা লিখলাম, সো এখানে আমার অ্যাঙ্গেল যেটা হবে ভি আর বির মধ্যে সেটাকে যদি থিটা ধরি তাহলে 90 হবে, এখানেও আমার অ্যাঙ্গেল বিটুইন দ্যাট ইজ অলসো 90। এই 45 আর এই আলফা 30 এগুলো ম্যাটার করবে না, ঠিক আছে? এবার দেখো ডিরেকশান ফোর্স কোন দিকে লাগবে, ভি ক্রস ভি, ভি এই দিকে আছে, বি ভেতর দিকে যাচ্ছে, ঠিক এইভাবে ভি ক্রস বি কোথায় লাগছে, ভি ক্রস বি, ক্রস করলে দুটোরই পারপেন্ডিকুলার থাকতে হয়, এরও এরও দুটো পারপেন্ডিকুলার, মানে এটাই পসিবল, আর কোনো কেস হতে পারে না। তার মানে এখানে যখন থাকবে ভি এই দিকে হচ্ছে, বি ভেতর দিকে যাচ্ছে, তোমার যে ফোর্সটা হবে সেই ফোর্সের ডিরেকশান এভাবে হবে, তুমি দেখো সবার 90 হচ্ছে, এর জন্য 90 হচ্ছে, এখানে এ শিফট করে আনো এর জন্য 90 হচ্ছে। সো দিস ইজ দি ফোর্স, ম্যাগনেটিক ফোর্স, মনে থাকবে খুবই ইম্পর্টেন্ট জিনিস, কিউ ভি ক্রস বি ডিরেকশান। যদি নেগেটিভ চার্জ হয়ে যায়, দিস ইজ পজিটিভ চার্জ, যদি নেগেটিভ চার্জ হয়ে যায় এর জায়গায় ইলেকট্রন রেখে দিলাম, যেদিকে ফোর্সের ডিরেকশান আসবে তার উল্টো আসবে, বি ভেতর দিকে আছে, কোনো একটা ইলেকট্রন নিয়ে নিয়েছে, ইলেকট্রন তো মাইনাস ই চার্জ হবে, তো ফোর্স আমি দেখলাম যে ভি ক্রস বি, ভি ক্রস বি, ভি বি ভেতর দিকে যাচ্ছে, ভি ক্রস বি ওপর দিকে যাওয়ার কথা, এর পারপেন্ডিকুলার মানে এই লাইনে হওয়ার কথা, এই দিকে হওয়ার কথা, বাট নেগেটিভ চার্জের জন্য কী হবে, এফ এম এই দিকে হয়ে যাবে, ম্যাগনেটিক ফোর্স, দিস ইজ দি ডিরেকশান। আর ডিরেকশান ফাইন্ড করতে পারবে, দেখো লেটস সে দিস ইজ বি ডিরেকশান, দিস ইজ ভি ডিরেকশান অ্যান্ড দিস ইজ থিটা, এবার দেখো ভি ভি থিটা আছে, এবার থিটা আছে অ্যাঙ্গেল বিটুইন ভি অ্যান্ড বি, ঠিক আছে? তাহলে বলো ভি ক্রস বি, ভি ক্রস বি ভেতর দিকে যাচ্ছে, ঠিক আছে? যদি পজিটিভ চার্জ হয় তাহলে যেদিকে ফোর্স সেদিকেই লাগবে, তার মানে গোয়িং ইন টু দি এফ, গোয়িং ইন টু দি প্লেন, যদি নেগেটিভ চার্জ হয়ে যায় তাহলে উল্টো দিকে লাগবে, মানে বি এই দিকে, ভি এই দিকে, মাইনাস কিউ চার্জ, তাহলে ফোর্স আমার কী আসবে, বাইরের দিকে বেরিয়ে আসবে, ম্যাগনেটিক ফোর্স, কিউ ভি ক্রস বি ভেতর দিকে হচ্ছে, বাইরের দিকে আসবে, মনে থাকবে? তার মানে আমি এটুকুই বুঝতে পারলাম যা কিছু ফোর্স লাগবে সেটা ভির পারপেন্ডিকুলার হবে, ওকে, সেটা বিরও পারপেন্ডিকুলার হবে, কারণ আমি আগে পড়ে এসেছি যে এ ক্রস বি যদি সি হয় সেই সি ভ্যাক্টর পারপেন্ডিকুলার টু এ ভ্যাক্টরও হয়, সেই সি ভ্যাক্টর পারপেন্ডিকুলার টু বি ভ্যাক্টরও হয়, এটাই তো পড়ে এসেছি তোমার এতে কী বলে ভ্যাক্টরে,
तो एखे फोर्स जेटा सेटा भिरो परपेंडिकुलर हो बिरो परपेंडिकुलर हो देखा जान एबार बोलो ये फोर्स के जिरो करार्जन की कंडिशन होते पर तो ये क्वेश्चन हो जाए को चार्ज दिल टू कुलम चार्ज भि दे आई कैप प्लस टू जे कैप प्लस फाइव के कैप बी दे लेट से थ्री के कैप हो जाए कराची ना किऊ भि क्रस भि जेगुलो हो जाए सेगुलो के स्किप करो ठीक है इजी ए रकम देया थाकले तुम कर फेलते पारबे एबार तुम जत मैं ये मिस्टेक करो मैं कि बोले क्यालकुलेशन मिस्टेक जान ना हो ठीक है तो एखान थेके देखो आमी जदि फोर्स के जिरो करते जाए कि केस होते पारे कोनो चार्ज ही थाकबे ना सेटाओ होते पारे क्यू जिरो कोनो चार्ज नहीं फोर्स ही लागबे ना ठीक एक मैगनेटिक फोर्स लागबे ना दुई आमी रेस्टे रेखे दिलाम चार्ज के सेखानेओ फोर्स कि हबे जिरो हबे चार्ज जिरो एटा जिरो हमें बी रखल तक जिरो है बट एगुलो कोनो किछुई जदि ना जिरो है तक जिरो की करे हबे थीटा गुड कोनो किछुई जिरो नय क्यू नॉट इक्वल्स टू जिरो भि नॉट इक्वल्स टू जिरो बी नॉट इक्वल्स टू जिरो कोनो किछुई जिरो नय तखन एकटा केसे जिरो होते पारे साइन थीटा जदि जिरो हो जाए तम मैंने थीटा कि है जिरो डिग्री और वन एटी क्रस हो सन हो जाए ना दिस এই চার্জের জন্য এই বি আসছে না প্রথম কথা এটা এক্সটার্নাল কোনো বি দেওয়া আছে সেখানে গিয়ে চার্জকে রেখে দিয়েছে বুঝতে পেরেছো অন্য একটা কেউ বি দিয়েছে সেখানে গিয়ে আমি চার্জকে মুভ করাচ্ছি ঠিক সেটা হচ্ছে যখনই আমরা কারেন্ট ক্যারিং ওয়্যারের পাশে কম্পাসনে রেখে দিই তখন কি হয় কে কে বি ক্রিয়েট করে কারেন্ট ক্যারিং ওয়্যার কার উপরে ফোর্স লাগছে ওই যে কন্ডাক্টর নেডেল তার উপরে ফোর্স লাগছে सो बीटा चार्जर जो नय डिफरेंट को एक जगह बी इंट्रोड्यूस कर चार्ज के लिए गए कि फुटबल खेल कि फोन और फोन नहीं जो एक दिन ना छुड़े फिली देखें ठीक है एब शुन एफ जदि भिर परपेंडिकुलर है पावर की है एफ डॉट भि पावर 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 पड़े वर्क पावर एनर्जी ते कि थीटा 90 एफ भि कि लिखब एफ भि कॉस लेट्स ए बीटा गुनो बीटा इज द एंगल बिटवीन एफ एंड भि एंगल बिटवीन एफ एंड भि की 90 सो जीरो व्हाट इज दिस वर्क डन पर यूनिट टाइम तब ना वर्क डन बाय मैग्नेटिक फोर्स इज ऑलवेज जीरो मैग्नेटिक फोर्स कोनो वर्क ही करे ना ओके सो वर्क डन बाय ঠিক আছে তার মানে আমি এটা বুঝতে পারলাম যে বি থিটা যদি জিরো হয়ে যায় বি যেদিকেই আছে সেদিকেই যদি ভি করে দিই কোনো ফোর্স লাগবে না এটাই তো বা তার উল্টো দিকে করে দিলে কোনো ফোর্স লাগবে না ফোর্স জিরো
মানে যেমনই রেখেছিলাম স্ট্রেট লাইন পাথ হয়ে যাবে দুটো কেসে। ঠিক আছে, কোনো ফোর্সই লাগছে না, তো যেমনই ছেড়েছিলাম কনস্ট্যান্ট ভিতে চলে যাবে। এখান থেকে 10 মিটার দিয়ে ছুটে দিয়েছো সোজা প্যারালালি চলে যাবে। এফ ম্যাক্সিমাম করতে কী হবে বলো? এফ ম্যাক্স ম্যাক্সিমাম কী করে আসতে পারে? কিউ ভি বি সাইন থিটা, থিটার ভ্যালু 1 হয়ে গেলে, সাইন থিটার ভ্যালু 1 হয়ে গেলে ম্যাক্সিমাম হয়ে যাবে, কারণ সাইন থিটার ম্যাক্সিমাম ভ্যালু 1। তাহলে ম্যাক্সিমাম এফ ম্যাক্স যেটা হবে সেটা কী হবে? কিউ ভি বি, আর সেটা কোথায় যাবে? থিটা ইকোয়াস টু 90, তার মানে আমার হবে ভি আর বি 90-তে থাকলে। ঠিক, এবার তুমি বলো ভি আর বি যদি 90-তে থাকে ফোর্স কোন দিকে লাগবে? ডিরেকশন ভি ক্রস বি ভেতর দিকে, নাহলে এরকম যদি হয়ে যায় বাইরের দিকে, বাইরের দিকে, তার মানে হয় ভেতর দিকে না হলে বাইরের দিকে, এটা বুঝতে পারলো? ঠিক, তাহলে তুমি পাথ কেমন হবে দেখো, এ যেতে চাইছে এই দিকে, ফোর্স লাগছে এই দিকে, তো মনে হচ্ছে না ভি আর ফোর্স পারপেন্ডিকুলার আছে? যেদিকে যাচ্ছি তার পারপেন্ডিকুলার দিকে ফোর্স লেগেছে, এটা কোথায় হতো? সার্কুলার মোশনে হতো, গোল করে ঘুরছি, এইদিকে সেন্ট্রিপিটাল ফোর্স লাগতো অভিকেন্দ্র বল, আর এ যাচ্ছে কোন দিকে? এইদিকে। তার মানে ফোর্স দুটো কাজ করতে পারে, এক তুমি যদি ভ্যালোসিটির দিকে লাগিয়ে দাও, যেদিকে দৌড়চ্ছে সেদিকে কেউ এসে ঠেলে দিয়েছে তোমাকে, মুখ থুবড়ে পড়ে যাবে, স্পিড বেড়ে যাবে, এটাই তো হবে, মানে তোমার স্পিড চেঞ্জ হবে। ফোর্স যদি ভ্যালোসিটির অ্যালং বা উল্টো দিকে, মানে অ্যালং মানে যেদিকে যাচ্ছি সেদিকে না হলে তার উল্টো দিকে যদি লাগানো হয়, তাহলে ভির ম্যাগনিটিউড চেঞ্জ হয়, মান চেঞ্জ হয়ে যায়, তখন অ্যাসিলারেশন আসে, এটা চেঞ্জ হয়ে যায়, অ্যাসিলারেশন দুটো কেসেই আসবে। বাট যখনই পারপেন্ডিকুলার লাগে তখন এই ভ্যালুকে চেঞ্জ করে না, 10-10ই থাকবে, বাট ওর ডিরেকশান চেঞ্জ করিয়ে দেয়। ঠিক, তার মানে এখানে যে ম্যাগনেটিক ফোর্স আছে এ ম্যাগনিটিউডকে চেঞ্জ করবে না ভির, একে সার্কুলার মোশনে নিয়ে যাবে। তার মানে কোনো ম্যাগনেটিক ফিল্ডে তুমি যদি চার্জকে ছুড়ে দাও না, ও সার্কুলার মোশন করতে শুরু করে। কখন করবে? যদি 90-তে রাখো, যদি কোনো অ্যাঙ্গেলে করে ছোড়ো তাহলে হেলিক্যাল পাথ করবে। হেলিক্যাল পাথ মানে বোঝো স্প্রিংয়ের মতো এরকম, বুঝতে পেরেছ? দিস ইজ হেলিক্যাল পাথ। যদি 90-তে ছুড়ে দাও, বিয়ের 90-তে, তাহলে অনলি সার্কেল করবে, বুঝতে পেরেছ? তুমি ওপর থেকে যদি দেখো এই কেসে, ওপর থেকে যদি দেখো তুমি বুঝতে পারবে সার্কেলটা কেমন হবে, এরকম ভেতর দিকে চলে গেছে এরকম করে। তার মানে ধরো ভি এই আছে, বি এই আছে, দেখতে পাচ্ছ এরকম, এইদিকে ভি এইদিকে বি, ফোর্স কোথায় লাগবে? ভি ক্রস বি। তার মানে আমি ভি দিয়েছি এইদিকে, ধরো আমি একে ছুড়ে দিয়েছি, চার্জ আছে একে ছুড়ে দিয়েছি, ফোর্স কোন দিকে লাগবে? ভেতর দিকে, ভেতর দিকে। তাহলে এ যাওয়ার, এই জাস্ট যেতে শুরু করেছে, ফোর্স ভেতর দিকে লাগতে শুরু হয়েছে, তার মানে এরকম করে গোল হবে। দেখো কী বলছি, এরকম করে গোল হবে, ঘুরিয়ে নিচ্ছি, এরকম করে গোল হবে, এটা সেন্টার হবে না, এখান থেকে এই করে গোলটা হবে। মানে তুমি যদি দেখো, আমি যদি একে একটু 90 ডিগ্রি ঘুরিয়ে নিই, বিকে ভেতর দিকে করে দিচ্ছি, বি ভেতর দিকে যাচ্ছে আর ভি হচ্ছে এইভাবে। এবার দেখো একে ভেতর দিকে করে নিয়েছি, বোর্ডকে 90 ডিগ্রি ঘুরিয়ে দিলে এইভাবে দেখা যাবে, ভি ভেতর দিকে যাচ্ছে। এবার দেখো কেমন হবে, দিস ইজ ভি বি, এটা হবে এইভাবে, দিস ইজ দি সার্কেল। ইমাজিন করতে প্রবলেম হচ্ছে। তুমি এমনি, তোমার কাছে দুটো পেন আছে দেখো না, ভি আছে বি আছে, ওকে, ভি আছে বি আছে, ভি ক্রস বি, ফোর্স এইদিকে লাগবে, ভ্যালোসিটি আর ফোর্সের ডিরেকশান পারপেন্ডিকুলার, তার মানে ভ্যালোসিটি ম্যাগনিটিউড চেঞ্জ হবে না, মানে ভ্যালোসিটি বলছি স্পিড চেঞ্জ হবে না, ম্যাগনিটিউড চেঞ্জ হবে না, ওর ডিরেকশান চেঞ্জ হবে। এই যে আমি ভিটা দিয়েছি 10 মিটার/সেকেন্ডে ছুড়ে দিয়েছে, ওই 10 মিটার/সেকেন্ডই থাকবে, বাট ডিরেকশান চেঞ্জ হয়ে যাবে। তার মানে আমাকে কেউ যদি বলে ভ্যালোসিটি চেঞ্জ হবে, স্পিড চেঞ্জ হবে না, কারণ ডিরেকশান চেঞ্জ হচ্ছে, ভ্যালোসিটি ইজ এ ফ্যাক্টর। আর একে যদি আমি এইভাবে গোল হচ্ছে, একে যদি ঘুরিয়ে নিই তাহলে কেমন হচ্ছে? এর মতোই হবে। ঠিক, মনে থাকবে, মনে থাকবে না, কনসেপচুয়াল,
মনে রাখার কোনো ইয়ে নেই, তোমাকে এইভাবে করে বের করতে হবে কোন দিকে সার্কেল হচ্ছে। ঠিক, তার মানে আমার ফোর্স কোন দিকে লাগছে দেখো, দিস ইজ দি এফ এম ম্যাগনেটিক ফোর্স, আর ভেতর দিকে বি যাচ্ছে, ইমাজিন মানে ভাবতে হবে, নাহলে হবে না। ঠিক আছে, ঠিক তো তুমি দেখো এই এফ এম যে লাগছে এই সেন্টিমিটারের মতো কাজ করবে, তাহলে দিস এফ এম ইকুয়াল টু এমবি স্কোয়ার বাই আর, সিম্পল সিম্পল না, এফ এম ইকুয়াল টু এমবি স্কোয়ার বাই আর, হোয়াট ইজ এফ এম, কিউ ভি বি, সো কিউ ভি বি ইকুয়াল টু এমবি স্কোয়ার বাই আর, ওখান থেকে আর পেয়ে যাবে তুমি। পুরো ক্লিয়ার করে বলছি, 90 ডিগ্রি, যখনই 90 ডিগ্রি হবে দুটো কেস চলে এলো, শোনো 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 শোনো, পুরো আমি আলাদা করে দিচ্ছি, যদি থিটা 0 বা 180 হয়, 0 অর পাই, 0 অর পাই যদি হয় স্ট্রেট লাইন হবে, স্ট্রেট লাইন পাথ, কোনো ফোর্স লাগবে না, এমনি সোজা চলে যাবে, মানে বি যেই দিকে সেই দিকে ভি, নাহলে তার উল্টো দিকে ভি, দিস ইজ দি কেস। যদি থিটা 90 হয়ে যায় পাই বাই টু, তাহলে কী হবে, বি এই দিকে ভি এই দিকে, ওকে বি এই দিকে ভি এই দিকে, আমি যদি একে ঘুরিয়ে নিই, বি ভেতর দিকে যাচ্ছে ভি এইভাবে যাচ্ছে, তখন যে সার্কেলটা দেখা যাবে এরকম দেখা যাবে, দিস ইজ দি সার্কেল। আর এই দিকে কী লাগবে, এফ এম লাগবে, তুমি দেখো তিনটেই পারপেন্ডিকুলার, ভিও পারপেন্ডিকুলার, এফ এমও পারপেন্ডিকুলার, আর বিও পারপেন্ডিকুলার, কিউ ভি ক্রস বি, দেখো এইদিকে হচ্ছে ভি ক্রস বি, সো দিস ইজ এফ এম, তার মানে সার্কুলার মোশন হবে। ঠিক, আর সেই এফ এম কাজ করবে কার মতো, সেন্ট্রিপিটাল ফোর্স, সো দিস এফ এম ইকুয়াল টু এম ভি স্কোয়ার বাই আর। তো একে যদি চার্জকে আমি যদি কোনো মাস দিয়ে দিই, এখান থেকে চার্জকে ছোড়া হয়েছিল কিউ, যার মাস হচ্ছে এম, তাহলে আমি কি লিখবো, এফ ম্যাগনেটিক ফোর্স কী হবে, কিউ ভি বি সাইন 90, দ্যাট ইজ ওয়ান ম্যাক্সিমাম ফোর্স, কিউ ভি বি সাইন 90, দ্যাট ইজ ইকুয়াল টু এম ভি স্কোয়ার বাই আর, এখান থেকে আর পেয়ে যাবে, দেখো ভি ভি কেটে দাও, আর ইকুয়াল টু এম ভি বাই কিউ বি, এটা তো অ্যাটলিস্ট দেখেছো। রেডিয়াস, ঠিক, টাইম পিরিয়ড বলে দাও, 2πr/v, 2πr/v, যেটা আমরা লিখি 2π/ω, ওমেগাকে ভি বাই আর করে নাও, দেখবে ওটা হয়ে যাবে 2πr/v, দিস ইজ দি টাইম পিরিয়ড। চোখ দেখো, 2πr কত হচ্ছে, এম ভি বাই কিউ বি ডিভাইড বাই ভি, সো ভি ভি কেটে গেল, ফাইনালি তোমার আসবে টাইম পিরিয়ড যেটা, সেটা হচ্ছে 2πm/qb, দারুণ একটা মজার জিনিস এসছে, টাইম পিরিয়ড ভির ওপর ডিপেন্ডিং করছে না, তুমি কত জোরে ছুঁড়েছো তার উপর ডিপেন্ড করছে না, দিস ইজ ইন্ডিপেন্ডেন্ট অফ ভি, কী করে হতে পারে এটা কেউ বলতে পারবে? আমি বললাম টাইম পিরিয়ড একবার ঘোরার যে টাইম পিরিয়ড সেটা ডিপেন্ডই করছে না ভির ওপরে, মানে আমি দুজনকে দুটো বাইক দিলাম, দিয়ে বললাম তোমাকে স্পিড কনস্ট্যান্ট রাখতে হবে 40, আর তোমাকে স্পিড কনস্ট্যান্ট রাখতে হবে 60, দিয়ে বললাম দুজনকে একই টাইমে কিন্তু ঘুরে আসতে হবে, চার সেকেন্ড সময় দিলাম, 4 সেকেন্ড না 4 মিনিট সময় দিলাম, তো যার স্পিড বেশি সে কী করবে, বেশি দূর থেকে ঘুরে আসবে, বেশি দূর থেকে ঘুরে আসবে, তার মানে কী হচ্ছে, এই যে টাইম পিরিয়ড আমি যাকে ভি বেশি দিয়ে দিয়েছি, কাউকে 10 মিটার/সেকেন্ড দিয়েছি, কাউকে 20 মিটার/সেকেন্ড দিয়েছি, দুজনের টাইম পিরিয়ড একই, তাহলে যাকে 20 দিয়েছি সে বড় সার্কেলে ঘুরবে, দেখো ভির ওপর ডিপেন্ড করছে, তার মানে এখানেই অ্যাডজাস্টটা হয়ে গেল, টাইম পিরিয়ড ইন্ডিপেন্ডেন্ট অফ ভি, বুঝতে পেরেছ? আমি বললাম তোমাকে 10 মিটার/সেকেন্ডে দৌড়তে বললাম, স্পিড চেঞ্জ করবে না, কাউকে আমি বললাম 30 মিটার/সেকেন্ডে তোমাকে দৌড়ে আসতে হবে, দিয়ে সার্কেলে আমি বলে দিলাম এই সার্কেলে ঘুরতে হবে, তুমি যে করে হোক 5 সেকেন্ড পর আমার কাছে পৌঁছো, 5 মিনিট পরে আমার কাছে পৌঁছো, তো যার আমি বেশি স্পিড দিয়েছি ও কী করবে, দূর থেকে ঘুরে আসবে, তাকে তো টাইমটা অ্যাডজাস্ট করতে হবে, তো দুটোর টাইম একই হবে,
तो जार भि बेसि तर रेडियस बेसि ठीक सो टाइम पिरियड इज इंडिपेन्डेंट अफ भि मैं थकबे अनेक हो गए अनेक होने आज के तो देरटा शुरू कर देरटा बोल दो हाँ सो टाइम पिरियड पे गे फ्रिकुएन्सि पे जाबू वन बाई टाइम पिरियड उल्टोटा और कि आखने और किस नहीं ओके सो नेक्स्ट पर दिन तक तुम्हारे क्लास